আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা। এখন 70-10 রড দিয়া রুট মারুম, ঠিক আছে? আপনারা দেখেন কীভাবে ডাউনে রুট মারতে হয়, ঠিক আছে? ওকে ভাই, ওকে স্টার্ট। আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেছেন অবশ্যই এটা হলো ডাইরেক্ট জবে, ঠিক আছে? এর বেশি আর দেখানো পারতেছি না এখন, কারণ এটা হলো বর্তমানে জব রুট মারতেছি আমরা। আজকের মধ্যে এখানেই শেষ। আসসালামু আলাইকুম।